আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কিতা খবর? সব ভালো আছেননি? আজকে আসলে খুব দুঃখের একটা ব্লগ লইয়া আইছি। আপনারা তো অবশ্যই অনেকে জানেন আমরা বাংলাদেশ সিলেট পাইনে ডুবাইয়া নিছে কি আমার জন্মস্থান যেখানে। আর আজকে আপনাদেরকে শেয়ার করবো যে রাস্তা মুখে আমি আঠিয়া গেছিলাম, আজ ও রাস্তা মুখে গলা পানি দেখি আসলে আমার বুকরে আমি কন্ট্রোল করতে পারলাম না। আসলে খুব বাদ লাগে দেখিয়া জেনে যে রাস্তা মুখে আমি আঠিয়া গেছি, ও রাস্তা মুখে আজ পাইনে ডুবাইয়া আমরা বাংলাদেশের মানুষ সকলের ঘর সারাসারি হয়ে গেছে। লাখ লাখ মানুষের ঘর নাই, পাইনে নিচে গিয়ে থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা কিছু নাই। আসলে আমি কিতা কইতাম, আমার আসলে কোনো বাসা নাই খাওয়ার মতন। দেখিয়ে আসলে এগুলো অনেক বাদ লাগে। তারপরে ভাবলাম আপনার লগে শেয়ার করি। আর আজকের ব্লগ দেওয়ার উদ্দেশ্যটা হইল আপনারা একটা মেসেজ দেওয়া, যে যেখানো আছো বাইরে দেশও আপনারা হেল্প করোকা সিলেটে। আজকে আমরা তারার হেল্প দরকার। আমরা যদি হেল্প করি না তাহলে কি তো হইব খোঁজেন আল্লাহ আমরা এটা পরীক্ষা কররা। আমরা বাইরে দেশে আছি, বালা আছি, সুস্থ আছি, ঘরের ভিতরে আছি, বিছনার ভিতরে আরামে বইয়া ঘুমাইরাম খাইরাম। আর তারা দেখো পানির মাঝে থাকার জায়গা নাই, চিন্তা করা কিতা করবা, বাঁচবা না মরবা, কি তো হইব, তারা টেনশনও আছেন। এর লাগি আপনারা সবাই কাছে অনুরোধ, আপনারা সবাই হেল্প করোকা বাংলাদেশের সিলেটে। তারার হেল্প দরকার। যে যেটা দিয়া পারেন, খানি দিয়া, কাপড় দিয়া, পয়সা দিয়া, দোয়া করৌকা বেশ করে যেন আল্লাহ সিলেটে পানি তাকে মুক্ত করতা এবং তারা আবার ব্যাক টু নর্মাল হইতা যত জলদি হয়। খানির মাঝে দিতে চাইলে আপনারা খই চিরা, আর স্পেশালি দেখা পারা পানির তো খুব প্রবলেম, পানি দিতে পারো বোতলের পানি এবং মরচা গুড়, টিনোর গুড়, এগুলা স্যালাইন। এবং মানুষ আসলে বীজ যা অনেক ঠান্ডায় জয় রাখে, ওর যার এক্সট্রা কাপড় আছে আপনারা চাইলে কাপড়ও দিতে পারেন, গরো বেকার নষ্ট হইয়া যার কাপড় এগুলা দিলে তারা হেল্প হইতে পারে। কত জিনিস আসলে দরকার, যে যতটুকু পারেন হেল্প করৌকা। এবং আপনারা যে আশেপাশে গ্রামর টাউনর যত মানুষ আছেন, নেইবার আছেন, সবর খবর লৌকা তারা ঠিক আছেননি, যার যতটুক করা যায় হেল্প করৌকা। এবং আমরাও ইনশাল্লাহ খররাম যতটুকু করা যার আমরা বাড়িতে এবং আমরা টাউনও খররাম ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবায় যেন সিলেট খুবই জলদি পানি তাকি মুক্ত হইতা। মানুষ কতটুক বাদ হইতে হয় দেখো, এর মাঝে শুনলাম ডাকাতিও বুঝিন চলে রাস্তা সিলেট শহর। এবং শুনলাম আসলে জিনিসপত্র বুঝেন অনেক দাম বাড়ি গেছে, যেমন মোমবাতি বুঝেন 80 টাকা গেছে কি। তো এটা নিয়ে আসলে খুব বাদ লাগে, কতটুক হাঁচা কতটুক মিশা এগুলো আসলে জানলাম না। বাট আমি অনুরোধ করবো যে দোকানদার আছেন প্লিজ আপনারা ইতার সময় ইতা করিও না, মানুষের পাশে দাঁড়াওকা, হেল্প করোকা, পারলে আরও 2 টাকা কম লৌকা, যার ঘরে লাইট নাই পারলে দেউকা আপনারা ফ্রি। বাট ইতা করিও না। হয়তো আল্লাহ আপনারাও পরীক্ষা কররা, ও পরীক্ষার মাধ্যমে হয়তো আল্লাহ আপনারাও মাফ করে দিতে পারেন এবং আমারও মাফ করে দিতে পারেন। যে যতটুকু পারো হেল্প করোকা, সেটা ঠকানি চেষ্টা করিল না। আর এখানেও দেখতে পারে আমরা বাসার সামনেও একবারে ফাইন নিয়ে আস্তা বাসা ডুবাই লিছে। এটা আমরা বাসা এক রাস্তা ডুবাই লিছে, দেখি আসলে খুব বাদ লাগে। বাসা আমি কোনো সময় ডুবাইল দেখছি না, আজ ফাইন নিয়ে আমরা বাসা ডুবাই লিছে, খুব বাদ লাগে। বাগবাড়ি এতিম স্কুল রোড দেখো কা ফাইন নিয়ে একবার ডুবাইয়া নিছে কি আমরা বাসা মুখে পানি ভরা। আর আসলে অনেক ভাই নকল দেখছি বিভিন্ন জায়গা থেকে আইরা, ঢাকা থেকে, সেটা থেকে অনেক জায়গা থেকে আইয়া হেল্প করা। আসলে মানে মানুষের দুঃখের সময় যে আইয়া তারা খাড়া হয়েছেন এবং হেল্প করা, তারা আসলে বাংলাদেশের আসল হিরো। আসলে তারা আমি স্যালুট জানাই এবং এরকম কাজ করা জেনে খুব ভাল লাগে। তারা এগুলা দেখিয়া মানে আইসন আইয়া সিলেটও মানুষ সকলটা হেল্প করা যতটুকু যতটুকু পাররা। সো এরকম আরও মানুষ আছেন, লাখ লাখ কোটি কোটি মানুষ আছেন আজ্ঞা। বাংলাদেশও কিন্তু এই যে বন্যা হয়েছে 1জন 2জন মানুষ নাই, 20 লাখের মতন মানুষ গড় ছাড়া এবং খানি ছাড়া। আমরা 1জন 2জন হইলে হইতো না, আমরা প্রচুর মানুষ আগ্রহী হইতে হইব, হেল্প করতে হইব, তারা পাশে দাঁড়াইতে হইব। ইমাজিন করোকা যদি আমরাও জায়গা থাকতাম তাহলে কি তো হইল না, আমরা যদি কেউ হেল্প করতো না আমরা কিতা করলাম না। আমি তো নিজে ইমাজিন করিয়া আমি আসলে কিতা হইতাম, আমার বুকরে আমি কন্ট্রোল করতে পারি, আমার চোখে দিয়ে পানি ছুটে দেখিয়া খুব বাদ লাগে। আমি ইমাজিন করলাম যেন লাগে আমি ও জায়গাত খাড়া আছি, যদি আজ আমি দেশে থাকতাম হয়তো আমি ও জায়গা থাকলাম না খাড়া। আজ আমরা বাসার সাইডের মুখে পানি, কোনো সময় বাসার আমি সামনে পানি দেখছি না, আজ ফাইন নিয়ে ডুবাইয়া নিছে কি বাসা, দেখি আসলে আমার খুব কষ্ট লাগে। এর লাগে আপনারা সবার কাছে অনুরোধ করলাম দইয়া হাত দৌড়িয়া যেন আপনারা যে যতটুকু পারেন হেল্প করোকা।
তারা এখন প্রচুর হেল্প দরকার। আল্লাহ হয়তো আমরা এটা পরীক্ষা করা, আমরা বাইরে দেশে আছি, বালা আছি। আর সুনামগঞ্জের আসলে তো অবস্থা অনেক খুব খারাপ, এবং গোবিন্দগঞ্জ, জোলাবাজার এটা তো আসলে বড়াটুকা, হাসনাবাদ, কুড়ি, জিয়াফুর, মেওয়াতৈল, আনুজানি, জিকলি এটা তো আসলে সকলটা পাইনে ডুবাইয়া নিছে কি। সো আসলে যত মানুষে আসলে টাউনে দিয়ে বেশি অংশ হেল্প করা, সো আমরা গ্রামে দিয়েও আসলে দেওয়ার চেষ্টা করো। এখানে গ্রামের মানুষ আসলে তারা কইতেও পারেন না, সইতেও পারেন না, এমন এক জ্বর মাঝে আছে তারা আসলে। কিছু কিছু মানুষের লোক আমি ফোনে মারছি, মাথা মাথায় বুঝতে পারলাম যে আসলে তারা খুব কষ্ট হয়ে আছে। এখানে তারা টিনের ঘর, মাটির ঘর এটা আসলে বাঙ্গা লইয়া গেছে কি। টাউনও তো আমরা আল্লাহ দিলে দলান ঘর আছে, তারপরে কিছু সেফ আছি। বাট গ্রামের যে মানুষ সকল আছে তারা আসলে একবারে অসহায় হয়ে গেছে। কেউ যাইতেও পারেন না, কিছু পারও না, আনা খাইয়া আছে, আনা থাক মানা গড়ে। আর মানে কিতা কইতাম আসলে, আমি খোয়ার মতো আমার কিছু নাই আসলে। আমার খুব কষ্ট লাগে, গ্রামের মানুষের লাগে আরও বেশি কষ্ট লাগে, স্পেশালি সুনামগঞ্জ অবাইদি। সো আমরা অবাইদিও আসলে দেওয়ার চেষ্টা করো ওকা, গ্রামে দিই, টাউনে দিয়ে দৌকা, গ্রামে দিয়েও দৌকা, সকল মুখায় দেওয়ার দরকার সব। আজকে আমি চাইলে বিভিন্ন জায়গার জিনিস দেখাইতে পারতাম, ও জায়গা ডুবছে, ও জায়গা ডুবছে। বাট আপনারা সবাই তো জানেন রাস্তা সিলেট শহর সব জায়গাও ডুবাইল। বাট আমি আমরার বাসা এবং আমরা রাস্তা এগুলো ও কারণে দেখাইলাম যে আইজ আমরার দলানকর থাকতে, উষা থাকতে, অত উষা থাকতেও আল্লাহর 2-3 ঘন্টা মেঘেও কিলা ডুবাইয়া যখন লিছে। সো আমরা লাগে কইতাম সাইরা মোটো যেনে আপনারা আগুয়া হেল্প করৌকা। এবং যে আমরা গ্রামের বাড়ি অনেক মাটি কাটাইছি, সেই বাড়িও ডুবাইয়া নিছে কি। আপনারা অবশ্যই ব্লগও দেখতে পারবা। সো আল্লাহর কাছে এইগুলো আসলে কিচ্ছু নাই, ডুবাইতে চাইলে 1 সেকেন্ডের ভিতরে আল্লাহ ডুবাইতে পারবা। তা আমরা আসলে সতর্ক হইতে হইব এবং আল্লাহর ইবাদত করতে হইব, দোয়া দরুদ করৌকা। আর খেউরে ঠগিয়া খাইও না, সবে সেফ থাকৌকা এবং যে যতটুকু পারেন হেল্প করৌকা। আজকের ব্লগও হয়তো আমি উল্টাপাল্টা অনেকটা মারছি, যদি ভুল থাকে অবশ্যই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবায়। আসলে আমি কিতা মারতাম আমি নিজেও কইতে পারলাম না, বাট ভাবলাম যে জায়গায় ভিডিও দিতাম তাহলে কিছু দুঃখ আপনার লগে শেয়ার করি, হয়তো আপনারা বুঝতে পারবাই। আমি জানি অনেক ভাই ব্রাদার বাংলাদেশে কষ্ট আসন, কষ্টর মাঝে আসন। আসলে আমরা কিচ্ছু করার নাই, আপনার লাগে আমরা দোয়া করতে পারবো, আর যতটুকু করা যায় অবশ্যই কর্মু। আপনারা সবাই ভালো থাকতায়, সুস্থ থাকতায়, ও দোয়াও কর্ম বেশ করি। আর আল্লাহ আপনারা এইগুলো মুসিবতটা কি আপনারা বাঘটু আবার নর্মাল করতা। আজকের ব্লগ ওখানেও আমি শেষ করবো, আর বেশি মারতাম না। আপনারা দেখো আমার গ্রামের বাড়ি কীতে অবস্থা হয়েছে, আর আপনারা সবাই দোয়া করবায়। আবারও আমি কইমু বেশ করি দোয়া করৌকা, মেঘর মাঝে যত দোয়া করবায়। মেঘও একটা আসলে টেস্ট, আল্লাহ কইছেন মেঘর দোয়া কবুল হয়। এবং এই যেরকম মেঘ হয়েছে আল্লাহ যা করতা আমরা সকলটা হেফাজত করতা। বালা থাকুকা, দেখো ফুল ব্লগ শেষ করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবস্থা খুব শোচনীয় হয়েছে, খুব ভয়াবহ। আপনার খালি দোয়া করুকা, এছাড়া আর কোনো উপায় নাই। এখন পর্যন্ত মেঘ থামেরও না। আর আফাল যে ঢেউ আর বাতাস, বাদ বাকি আল্লাহ যদি সাহায্য না করেন আর কিচ্ছু করার মতন কোনো ক্ষমতা কেউ নাই। সব মানুষ পানিবন্দি, মানুষের বোর দর সব জায়গায় নাই, অবস্থা খারাপ। রাস্তা গাও পানি তুলে আমরা নেট লাগাইলাম আরো আমরা দেখি আল্লাহ কি তা করেন। যতটুক চেষ্টা চালিয়ে যাইলাম, যতটুক সেফ রাখা যায় আর কি, সেফ রাখার লাগে যতটুক চেষ্টা করা যায় আমরা করা। বাদ বাকি উপরে প্রচুর পানি খবর পাইলাম। দোয়া ছাড়া আর কিছু করার নাই আমরা লাগিন। দোয়া করার উপা আল্লাহ সাহায্য করতা, আমরা বুদ্ধি কইরা কিছু করার মতন কোনো ক্ষমতা নাই। যেটা অবস্থা করে খুব খারাপ, মেঘ প্রচুর বাতাস, টাটা বাটা এই সেই কারণও নাই। আপনার নার্সারি পুষ্কুনির পারে দি পার মারিচ্ছে, এরপরে অক্সিজেন তো মারি দিব। এর বাদেও আমরা নয়া করে নেট লাগাইলাম আবার, দেখি আল্লাহ কিতা করে। সারা অবস্থা খারাপ, খুব ভয়াবহ অবস্থা। আল্লাহ হেফাজত করতা, আল্লাহ আল্লাহ, আল্লাহ হেফাজতর মালিক। সেও যে কিচ্ছু করবা এই ক্ষমতা নাই।
আমরা এই বাড়ি তো অবন কেউ বেশি মানুষের গড় দরে উঠছে না পানি, অন্য বাড়ি তো এখানে গড় দরে পানি উঠতে অবস্থা খারাপ, গলা পানি, আঁটু পানি, কোমর পানি, বুক পানি। যতটুকু সম্ভব আমরা আপ্রাণ চেষ্টা করলাম ইনশাল্লাহ। বাদ বাকি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো সাহায্য হয় তে সেফটি হইতাম, এছাড়া তার কোনো উপায় নাই, সেটা দেখলাম না আমি। ইয়া আল্লাহ, চাচা ও অন্য মনে আগে দেওয়া লাগবো। বেউফা অবস্থা, ক্যামেরা করার মতন কোনো ক্ষমতা নাই, কারেন্টও নাই, ফোনও চার্জ নাই। বাদ বাকি আল্লাহর আল্লাহ নর্মাল ফোনও যদি ঘুরাই নিয়ে নর্মাল ফোনও ঘুরাই পাতো তখন চার্জ আছে, তখন আপনার লগে শেয়ার করতাম পারবো ইনশাল্লাহ। খুব ভয়াবহ অবস্থা, পুকুরিতে প্রচুর পরিমাণ পানি, এগুলা নামলে তো আরও পানি বাড়বো। আমরা যতটুকু পারলাম আমরা চেষ্টা করলাম, আপ্রাণ চেষ্টা করলাম ইনশাল্লাহ, যাতে বিষয়টা রক্ষানি করা যায়। সারা পানি ভিতরে, ভিতরেও পানি, আপনার গরু গরুও পানি, উপরে প্রচুর পানি, সারা দিলামে পানিতে অবস্থা খুব খারাপ হয়ে যাবে অবস্থা। দোয়া করো আমরা লাগিন আপাতত মালিক আল্লাহ, আল্লাহ ইবাদত করতে, আল্লাহ সাহায্য করতে মানুষের, সব মানুষের বেহাল দশা। নেট লাগাই নিলে মানুষ পাঠাইয়া দিছি ও কান্দাবাই দি, আরও মানুষ আনলাম যাতে নেটিং কইরা দেখি কিতা করে রক্ষা করা যায়নি। আফাল আর বাতাস আর মেঘ, আসমানও ঢাকে খুব বেশি। গরু গরু আটুয়ানি নেট লাগাই আইতে পারছি না, গরু গরু